মনে হয় মিথ্যা সব, ধন মান জীবন যৌবন নিশার ছলনা। আসল কথা বলে তো বাধ্য, সত্যই তো, বিষয় নয় বিষ। পুরো ঠাকুর ছেলে আমার সব সময় ভাবের ঘরেই আছে। এমন ছেলেকে সংসারের কথা বলাও পাপ, কিন্তু সত্যই তো, বিষয় নয় বিষ। পুরো ঠাকুর ছেলে আমার সব সময় ভাবের ঘরেই আছে। এমন ছেলেকে সংসারের কথা বলাও পাপ, কিন্তু আমি কামিনী কাঞ্চন ত্যাগী, না বলেও তো উপায় নেই। দাও তো বাবা, এখানে একটা ছোট্ট করে স্বাক্ষর করে দাও তো। কিসের স্বাক্ষর? এসব কি? তোমার জমি জমা বাড়ি ঘরের বন্ধকি দলিল। দাদা মারা যাওয়ার সময় আমার কাছ থেকে বিরাট টাকা ঋণ করেছিল। মুখে পোকা পড়বে তোমার, কুষ্ঠ ব্যাধি হবে। বলি মরে গেলে তোমার পিন্ডি দেবে কে? আমার নিজের পিন্ডি আমি নিজে হাতেই দেব। মহারাজের লোক আসছে, জয়াকে বেঁধে নিয়ে গিয়ে আজীবন কয়েদ করে রাখবে। তখন দেখবো কেমন করে তো জয়াকে তুই রক্ষা কর। মহারাজ লক্ষণ সেনের লোক আসবে? জয়দেব বাবা, তুই কি কিছুই বুঝতে পারছিস না? কি ভাবছিস বাবা? ভাবি মিথ্যায় সংসার মাতা, দ্বারা পুত্র পরিবার সকলেই পর, কি হবে সম্পদ লয়ে? না না, ডাকি খুলল তাতে, স্বেচ্ছাই দানিবতারে সর্বস্ব আমার। দাঁড়াও ব্রাহ্মণ, আমি রাজ সেনাপতি সমর সিংহ। হেতা কেন রাজপুরুষ? তোমাকে নবদ্বীপে নিয়ে যেতে মহারাজের আদেশে তুমি আমার বন্দী। আমার ছেলেকে নিয়ে যেতে আমি দেব না। জয়দেব জয়দেব। আমাকে নয় খুড়িমা, আমাকে নয়, তাকে ডাকো, বলো হরে মুরারে মধুকৈটব হারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে, যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রমাম জগদীশ রক্ষ। মোহন মুরলী শুনি কে বলি, ভুলে যাই আমি যে ভুলে যাই আমি যে মোহন মুরলী শুনি কে বলি, ভুলে যাই আমি যে ঘর ছেড়ে আমি পথে নামি, দাসী যে আমি হই গো তার। মোহন মুরলী শুনি কে বলি, ভুলে যাই আমি যে ভুলে যাই আমি যে সুন্দর করে আমার মোহন মুরলী শুনি কে বলি, ভুলে যাই আমি যে ভুলে যাই আমি ও ভাই শোনো শোনো। আচ্ছা ভাই, তুমি জয়দেব গোস্বামীকে চেনো? সেরেছে। জয়দেব সে তো আমার বন্ধু। তোমার বন্ধু? আমাকে একবার তার কাছে নিয়ে যাবে? তার সঙ্গে দেখা করবার জন্য না আমি এমন উন্মাদের মতো ছুটে এসেছি। আচ্ছা তুমি এত অস্থির হচ্ছ কেন? জয়দেব তোমার কে? সে আমার আত্মার আত্মীয়।
চোখ বুঝলেই আমি তাকে দেখতে পাই। তাই নাকি? বলো তো তার কেমন রূপ? চন্দনে চর্চিত নীল কলেবর, পীত বসন বন মালি, এলি চলন মানি কুণ্ডল মন্ডিত, গণ্ড যুগ মিতশালী, নীল কলেবর চন্দন চর্চিত, পীত বাসবন মালা গলে, কপলেতে টলমল দোলে মণি কুণ্ডল, কপলেতে টলমল দোলে মণি কুণ্ডল, স্মিত ওই মুখ শশী ঝলে, চন্দন চর্চিত নীল কলেবর, পীত বসন বন মালি। কে কে এখানে কৃষ্ণ নাম উচ্চারণ করছে? কৃষ্ণ নাম করার অপরাধে তুমি আমার বন্দী। চলো কারাগারে চলো। সমর সিংহ, বন্দী জয়দেবকে নিয়ে এসো। কই কোথা বঙ্গেশ্বর, রাজরূপেরই সার্থক করি এ দুটি নয়ন। বাহ, চমৎকার বৈষ্ণব বিনা, এই কৌশলী বুঝি দেশের লক্ষ লক্ষ প্রজাকে বশীভূত করেছে। আমি কেবা মহারাজ, বশীভূত প্রজারা কৃষ্ণ গুণগানে। বন্ধ করো কৃষ্ণ নাম। কারো ভয়ে আমি কৃষ্ণ নাম বন্ধ করব না মহারাজ। উত্তম, যাও সমর সিংহ, এই কৃষ্ণ প্রেমী ভণ্ড জয়দেবকে কারাগারে নিয়ে যাও। সাবধান মহারাজ, কবিরঙ্গে ত্রিরাঙ্কুর স্পর্শ করলেও বাংলার রাজ শক্তিকে আমি ক্ষমা করব না। তুমি কিন্তু আগুন নিয়ে খেলা করছো অজয়। আগুন নিয়ে খেলা করছেন তোমাদের রাজা। ছি ছি যুবরাজ, যাও ফিরে যাও, কৃষ্ণের উপর বিশ্বাস রাখো, তিনি কখনো কাউকে নিরাশ করেন না। না কবি না, বাংলার 7 কোটি মানুষ অজস্র সজল নেত্রে তোমার পানে চেয়ে আছে, তাদের বুকে ব্যথার পাহাড় চাপিয়ে দিও না। অনুমতি দাও, আমি অস্ত্র ধারণ। না না না, তা হয় না যুবরাজ, তা হয় না। আমি যে বৈষ্ণব, নিজের জীবনের ভয়ে অপরের প্রাণ হরণ করতে পারি না। চলো সেনাপতি। কবির পরিণতি দেখার অভিলাষ হলে যুবরাজ অজয় সেন আগামীকাল প্রত্যুষে বদ্ধভূমিতে যেতে পারে। ওই বদ্ধভূমিতেই প্রমাণ হয়ে যাবে পিতা কার শক্তি বেশি, আপনার স্বেচ্ছাচারিতার না আমার মানবিকতার। পদ্মা, পদ্মাবতী। কে? আমি তোমার সেই বালক বন্ধু জয়দেবকে সুলেমান খাঁ এই পথে বদ্ধভূমিতে বলি দিতে নিয়ে যাচ্ছে। যদি কবিকে রক্ষা করতে চাও তাহলে ওঠো। আমার কবিকে বলি দেবে? তাহলে আমি কি নিয়ে বাঁচবো? শ্যামসুন্দর, শ্যামসুন্দর, তুমি রক্ষা করো। শ্যামসুন্দর, তুমি রক্ষা করো। মোর তোমার তো কবি মোর। বন্ধ করুন, বন্ধ করুন এই কষাঘাত। কি জমিদার মশাই? জমিদার মশাই, তোমাকে পাবার আশায় সেদিনের সুকোমল কান্তি রায় আজ সেজেছে সুলেমান খাঁ। সুখ সম্ভোগ হারিয়েছি, ধর্ম বিসর্জন দিয়েছি, এতদিনে যখন সন্ধান পেয়েছি তখন তোমার মুক্তি নেই। কি বন্দিশালা চাবি কোথায় গেল? কবি, কবি, সাড়া দিচ্ছ না কেন? আমি যে কত আশা নিয়ে তোমার কাছে ছুটে এসেছি। একটিবার কথা বলো কবি, একটিবার কথা বলো। ডাকো ডাকো পদ্মাবতী, শেষবারের মতো কবিকে তুমি ডেকে নাও। বন্দিশালার চাবি নিয়ে আমি এখনই ফিরে আসছি। কবি, কবির যে জ্ঞান নেই, কেমন করে আমি কবির জ্ঞান ফেরাই? কেমন করে আমি কবির? জাগো জাগো মোহন প্রীতম, আখি দুটি মেলে চায়, কেঁদে কেঁদে ডাকি প্রভু, দাও তুমি সারা দাও, আখি দুটি মেলে চায়, আখি দুটি মেলে চায়। কবি, কবি,
কে? আমি পদ্মাবতী। পদ্মাবতীকে? তোমার জীবন মরণের সাথী। সাথী তো আমার কেউ নেই, এ বিশ্বে আমি একা। তাই তো বিশ্ববিধাতা তোমার কাছে আমাকে পাঠিয়েছেন। দাও কবি, তোমার চরণে আমাকে ঠাঁই দাও। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আমি দাঁড়িয়ে কি করব আমি তোমাকে নিয়ে? দুজনে একসঙ্গে মরবো। আর লীলাময় যদি আমার মৃত্যু না দেন, তাহলে সেবায় সাধনায় তোমার গৃহ ভরিয়ে তুলব। না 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 না, আমার জীবনে নারীর স্থান নেই। কেন? রূপের মোহে আমি ধরা দিতে চাই না। চুপ করো কবি, এ তুমি কি বলছো? নারীর কি শুধু রূপই আছে? সেবা সাধনা স্নেহ প্রেম কি দিতে পারে না নারী? পদ্মাবতী, প্রকৃতিকে বাদ দিয়ে পুরুষ কখনো সম্পূর্ণ হতে পারে না কবি, আর হয়নিও কোনোদিন। তুমি যে কৃষ্ণের সেবা করো, তার পাশে আছে রাধা, শিবের পাশে আছে শক্তি। না না, তবু আমি তোমাকে গ্রহণ করতে পারবো না। ভুল তোমার একদিন ভাঙবেই কবি, একদিন। আর কবে ভাঙবে পদ্মাবতী? ঘাতকের শানিত খড়গ উদ্যত হয়ে আছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাকে জীবন দিতে হবে। না, জীবন তোমাকে দিতে হবে না কবি। কে? আমি মহারানী, তোমাদের মুক্ত করে দিতে এসেছি। মুক্তি? মহারাজ কি তবে আমার মুক্তির আদেশ দিয়েছেন? না, মহারাজের আদেশ নয়, এই আদেশ স্বয়ং কৃষ্ণের। কৃষ্ণের? হ্যাঁ, শ্রীকৃষ্ণের আদেশ। পদ্মাবতীকে সঙ্গে নিয়ে তোমাকে শ্রীধাম পুরী যেতে হবে। মহারানী, তোমরা এসো, আমি তোমাদের যাত্রার আয়োজন করি। কবি, এবার আমাকে সঙ্গে নেবে তো? নেব পদ্মাবতী। আমার সহযাত্রিনী হয়ে তুমি শ্রীধাম পুরীতে যাবে। আমি ধন্য। পদ্মাবতী, ওগো সাথী, চির সাথী, ওগো সাথী, চির সাথী, যাব সেই পথে ভালোবেসে, যেথা মম জীবনের সব পথ গিয়ে প্রভুর শ্রীধামে মেশে। ওগো সাথী, চির সাথী, ওগো সাথী, চির সাথী। জগন্নাথ জগন্নাথ, কি ভাগ্য আমার, তাই আজ প্রভুর মিলিবে দর্শন। মন্দিরে প্রবেশ করিত কাই? তুমি বুঝি প্রভুর সেবক? খুলি দাও মন্দির দুয়ার, নয়ন সার্থক করি দেখি শ্রীবদন। না না, বর্তমানে প্রভু জগন্নাথ বিশ্রাম করছন্তু, দেখা মিলিব নাই। যা, চালি যা। দয়া করো মতিমান, মন্দির দুয়ার থেকে দিও না ফিরায়ে মোরে। তুই এ যাও না কাই? তবে রে সরা। কবি, কবি, ছি পূজারি ছি, আপনি না ব্রাহ্মণ, কেন এই ভক্তকে আঘাত করেছেন? জানেন না ভক্তের আঘাত ভগবানের অঙ্গে লাগে? খুলে দেখুন মন্দির দুয়ার, জগন্নাথের শ্রীঅঙ্গ দিয়ে রক্ত ঝরে পড়ছে। কি বিপদ! মা, মা মুখ কেন? মোকে ক্ষমা করে দিও মা, মোকে ক্ষমা করে দিও। পদ্মাবতী, পদ্মাবতী, তোমার ভক্তির দৃষ্টি কত স্বচ্ছ। আমি মূর্খ, তাই তোমাকে আমি এতদিন অবহেলা করেছি। কাছে এসো পদ্মা, প্রভুর শ্রীঅঙ্গের এই রক্ত দিয়ে আমি তোমার স্মৃতি রঞ্জিত করে দিলাম। আজ থেকে তুমি আমার সহযাত্রিনী নও, তুমি আমার সহধর্মিনী। সার্থক হলো জন্ম আমার তোমাকে জীবনে পেয়ে, সার্থক হলো জন্ম আমার তোমাকে জীবনে পেয়ে। আজ কৃষ্ণ প্রেমিক কবির প্রিয়ার, কৃষ্ণ প্রেমিক কবির প্রিয়ার শুভ দিন সবচেয়ে। ওগো সাথী, চির সাথী, ওগো সাথী, চির সাথী। কবি, একই সমর সিংহ, তুমি এখানে? যুবরাজ অজয় সেন তোমার সন্ধান না পেয়ে বিদ্রোহী হয়ে উঠেছেন। চলো কবি, বাংলায় ফিরে চলো। সমর সিংহ, কথা বলার সময় নেই কবি, তুমি শুধু সম্মতি দাও। যাব সমর সিংহ, নিশ্চয়ই যাব। তুমি আমাকে বাঁচালে, তোমার উদারতার সীমা নেই। পদ্মাবতী, পদ্মাবতী, তুমি আমার কাণ্ডারি। সমর সিংহকে কথা দিয়ে আমি কি ভুল করলাম? তুমি কি ভুল করতে পারো? তুমি যে আমার
প্রাণের ঠাকুর তুমি, বসতি তোমার গো, প্রাণের সিংহাসনে। প্রাণের ঠাকুর তুমি, বসতি তোমার গো, প্রাণের সিংহাসনে।